ভিউয়ার্স আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল পেটস 99 ব্লগের পক্ষ থেকে আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আর আজকে আমরা আছি রেজন ভাইয়ের কবুতর লফটে। এই পর্বে আপনারা দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কী কী প্রকারের কবুতর আছে, নতুন কালেকশন আমরা দাম জানানোর চেষ্টা করবো। এখান থেকে কবুতর পছন্দ হলে আপনারা সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি নিতে পারবেন। অবশ্যই আপনাদের আলোচনার সাপেক্ষে ডেলিভারি চার্জটা দিয়ে দিতে হবে। আর আমরা এখন রেজন ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? আর আজকে আপনার কাছে কি কি ধরনের কালেকশন আছে ভাই? আছে মোটামুটি অনেক কালেকশন আছে। অনেকে শ্যালো চাইছিলেন, শ্যালো 2-3 জোড়া আছে। তারপর টাইগার বিউটি আছে 1 জোড়া, অরিজিনাল লাহোরি ব্ল্যাক লাহোরি রানিং পেয়ার আছে 1 জোড়া আছে, বিউটি হোমা তো আছেই, কি শোকিং এর বাচ্চা আছে, তারপর আপনার দিকে ব্ল্যাক নাম রেড নাম এগুলো আছে। তো যার যেটা প্রয়োজন না ভিডিওটা পুরোপুরি দেখেন স্কিপ না করে। তো আশা করি অনেক ভালো ভালো কালেকশন পাবেন। আর আরেকটা জিনিস বলি ভাই, ওটা হচ্ছে দামের বিষয়টা কমেন্ট বক্সে বলেন। আসলে মানে আমাদের কেনা জিনিস তো আমরা খামার থেকে কালেকশন করি, 2 পয়সা বেশি দরকার হয়। যেমন এই কবুতরটা আপনি আমার কাছ থেকে কিনছেন, আপনি আমার কাছ থেকে সাপোজ 10,000 টাকায় কিনছেন, কিন্তু আপনি কি 8,000 টাকা বিক্রি করবেন? আপনি 1,000 টাকা লাভ হইলেও তারপরও ছাড়বেন। তো আমি যদি আপনার কাছ থেকে 1,000 টাকা লাভে আনি, তো আমারও 1,000 টাকা লাভের দরকার আছে। তো বিষয়টা হচ্ছে এরকম, আমি 8,000 টাকা দিয়ে কিনছি, আমি 9,000 টাকা বিক্রি করতেছি। তো ভাই আমাদের কেনার উপর নির্ভর করে। তো আপনার কাছে যদি কম দামি কোনো জিনিস থাকে আমাদের ফোন করে দিতে পারেন, ভাই আমার কাছে এই কবুতরগুলো আছে, আমরা আপনার কাছে বিক্রি করবো, আমি আপনার কাছ থেকে কিনবো। ভাই কথা দিলাম আমি আপনার কাছ থেকে কিনবো, কমে কিনে কমে বিক্রি করবো, কিন্তু ভাই আমরা কমে পাই না। শখের জিনিস তো কেউ অনেকে আছে দামটা দেখে না, কবুতরটা দেখে যে আমার শখের জিনিস, আমি 2 টাকা বেশি হলেও কিনবো, জিনিসটা ভালো আছে কিনা। জিনিসটা ভালো আছে। আর আরেকটা, যারা কবুতর কিনে না, মানে বলে যে এটা দাম বেশি, ঘরে বৈশা হাট বাজারেও কম যায় এখন, তারা দেখি না অনেক দেখতাম, তো তারা ভাই কমেন্ট করে যে আমরা যাতে ব্যবসা করতে না পারি। তো আমাদের রিজিকে ভাই আপনি লাথি মারতেছেন, এই যে বাজে কমেন্ট করতেছেন, আমরা যদি আপনার একটা কমেন্টের জন্য একটা কবুতর না বিক্রি করতে পারি, এটা আমাদের রিজিকে আঘাত দিতেছেন। তো আমাদের রিজিকে আঘাত দিয়ে আপনি ভালো থাকতে পারবেন না ভাই, এতটুকু বলতে পারি। আপনি ভালো, আমি আপনাদের বকা দিব না, আপনি আমাদের বকা দেন, সমস্যা নাই, আমাদের আঘাত দিয়ে আপনারা ভালো থাকতে পারবেন না। তো এটা বলি, এটা আল্লাহ পছন্দ করে না, কারো রিজিকে কখনো মানে আঘাত দিবেন না। তো আপনার যদি কোনো বলার থেকে ডিরেক্টলি কল দিয়ে আমাদের বকাবাজি যা করার দরকার ফোন দিবেন, মানে শাসন করবেন। আমার ভাই এই জিনিসটা আপনার পছন্দ হচ্ছে না, আপনি এই জিনিসটা ইগনোর করেন, ভাই কথা দিলাম ইগনোর করবেন, আপনার সরাসরি কল দিবেন ভাই, নিজের ভাই মনে করে। তো এতটুকু বলার ছিল ভাই, একটু সময় নিলাম আর কি। আর দর্শকদের উদ্দেশ্যে ভাই ঠিকানাটা ভাই বলে দিন। আমার ঠিকানা হচ্ছে ঘোষবাগ প্রাইমারি স্কুল, জিরাবো, আশুলিয়া, সাভার, ঢাকা। আর ফোন নাম্বারটা ভাই? ফোন নাম্বার হচ্ছে 0190 46 25 124। আর ভাইয়ের নাম তো রেজন ভাই? আমার নাম রেজন ভাই। আর কারো কোনো কবুতর লাগলে অবশ্যই ভাই কল দিবেন, চেষ্টা করবো হেল্প করার জন্য। আচ্ছা, তো চলেন ভাই আর দেরি না করি, অনেক তো বকবক করলাম, এখন আমরা কবুতর সরাসরি দেখাবো আর বিউটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কারণ ভালো ভালো কালেকশন আছে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে একজন আপনার টাইগার বিউটি আছে, এটা বাচ্চা না? হ্যাঁ ভাই বাচ্চা, কিন্তু একদম বিগ সাইজের, বড়গুলোর থেকেও বড় অনেক। তো এই যে দেখেন এই যে শেপগুলো সাইজের, আর মাশাআল্লাহ যা আছে দেখে নেন। কয় পর বাচ্চা ভাই এগুলো? হচ্ছে 0 পর। 0 পরের বাচ্চা? হ্যাঁ মাশাআল্লাহ, মানে বিগ সাইজের, এত বিগ সাইজের, বড়গুলো এত বড় হয় না, মানে চোখে লাগার মতো একদম ভাই। এই জোড়ার এখন বর্তমানে দাম কত চাইতেছেন ভাই? 11,500 টাকা অনলি, চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে। 11,500 টাকা চাওয়া দাম? জি চাওয়া দাম এটা, আর বাকিটা আপনার আলোচনা সাপেক্ষে দামাদামি করতে পারবেন। পারবেন। একটা কথা, এটা প্রশংসা, এটা কোনো চাপাবাজি না। এ পর্যন্ত যত কবুতর বিক্রি করছি এরকম সাইজ 0 পরে কখনো পাইনি। তো যারা এই জোড়াটি কালেক্ট করতে চান আপনারা রেজন ভাই থেকে নিতে পারেন। ফোন নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে, ঠিকানা ডেসক্রিপশনে আমি বলি কম রাখা যাবে ভাই, অবশ্যই কম রাখা যাবে, তবে আলোচনা সাপেক্ষে। আপনারা কল দিবেন, আমি চেষ্টা করবো আমার যতটুকু কম রাখার আমি অতটুকু কম রাখবো। তবে আগে ভাগে যে কল দিবে ইনশাল্লাহ নিতে পারবে অনেক কমই। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে একটা আপনার ব্ল্যাক বিউটি আছে, আর বিগ সাইজ। আর আমি শেপগুলো দেখাই দিই প্রথমে। এই যে দেখতেছেন এটা নর, এই যে এটা নরের শেপ, আর এদিকে যেটা আছে যে এটা মাদির শেপ। জি এটা ডিম বাচ্চা গ্যারান্টি ভাই, 100% ডিম বাচ্চা করে। আর একটা জিনিস কি, এটার বাচ্চাগুলো আসে একদম চরম বাচ্চা, আমি নিজে চোখে দেখছি, এই জন্য আনছি খামার থেকে। আর এটা দামটা কত চাইতেছেন ভাই? এটা 35,500 টাকা চাওয়া দাম, তবে আলোচনা সাপেক্ষে আমি অল্প কিছু কমরে আমি দিয়ে দিব। এটা বেশি একটা না, অল্প কিছুতে আলোচনা সাপেক্ষে দিব। আর ডিম বাচ্চা গ্যারান্টি, ডিম দেওয়ার জন্য দেখেন
পেপার টানছে, কয়েকদিনের ভিতর ডিম দিয়ে দিবে। এই যে দেখেন পেপার টানছে ওরা নিজেরাই। ডান দিকে যেটা আছে বর্তমানে, ডান দিকে এই যে সামনেরটা হচ্ছে মাদি আর পিছনটা নর। ডান দিকেরটা নর, এই যে এখন বাম দিকে হারিতে এটা মাদি। এই জোটে যারা কালেক্ট করতে চান নিতে পারেন, একদম না আলোচনা সাপেক্ষে দামাদামি করতে পারবেন। আর সম্পূর্ণ এটা ডিম বাচ্চার গ্যারান্টি আছে, আপনারা এটা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। জি ভাই। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে একজন আপনার পাইক কালারের বিউটি আছে, আমি শেপগুলো দেখাই দিই। এই যে দেখতেছেন শেপ, হারুপে যেটা আছে যেটার এটা মাদি, যেটা মাদি। হ্যাঁ, আর এইদিকে যেটা আছে এটা নরের শেপ। এই যে দেখেন বাড়ি দিতেছে একবার অরিজিনাল জার্মান থেকে ডাইরেক্ট সরাসরি ইম্পোর্ট। আমি কোনো ইম্পোর্টার না, কিন্তু ইম্পোর্টারের কাছ থেকে এটা কিনছি। আচ্ছা, এটা কি ডিম বাচ্চা করছে ভাই? ভাই এটা আসছে 16-17 দিন হয় বাংলাদেশে। আচ্ছা, এখন পর্যন্ত ভাই ডিম বাচ্চা পাইনি, মিথ্যা কথা বলবো না কাউকে। তবে 20-21-এর রিং। আচ্ছা, বুঝছেন? ইনশাল্লাহ ভাই আমাদের দেশে যেহেতু আসছে, এটা পরিবেশের সাথে মিশতে একটু কিছুদিন সময় নেবে, তারপরে ডিম অবশ্যই ডিম বাচ্চা করবে। এটা দাম কত চাইতেছেন ভাই? এটা চাওয়া দাম ভাই 36,000 টাকা। চাওয়া দাম 36? জি, এটা চাওয়া দাম 36,000 টাকা। ঘাড় কিন্তু অনেক লম্বা ভাই, মেন কথা হয়েছে ওই দাঁড়ায় আছে বোঝা যায় না, আমি একটু দেখানোর চেষ্টা করি। দেখেন ঘাড় অনেক লম্বা এগুলার। এই দেখেন। হ্যাঁ, তো যারা এই জোটি কালেক্ট করতে চান এই জোটি নিতে পারেন, চাওয়া দাম একদম না আলোচনা সাপেক্ষে দামাদামি করা যাবে। জি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে এগুলো আপনার বিউটি আছে, হোয়াইট বিউটি। আর আমি তার আগে শেপগুলো আগে প্রথমে দেখাই দিই আপনাদের। এই যে শেপ ভাই, এটা গলাগুলো অনেক লম্বা আর কোয়ালিটি মাশাআল্লাহ। এটা কয় পরে আছে ভাই? এটা 5 পর, 6 পরে আইসা পড়ছে অলরেডি। 6 পরে আইসা পড়ছে অলরেডি। হ্যাঁ। ডান দিকে যেটা আছে এই যে সামনেটাই নর, সামনেটা নর আর পিছনেটা মাদি। আর এই যে এটা এদিকে মাদি। এটা দাম কত চাইতেছেন ভাই? এটার চাওয়া দাম ভাই 14,000 টাকা। এটা একদম না আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে। এটা চাওয়া দাম 14,000? হ্যাঁ, এটা চাওয়া দাম 14,000 টাকা, একদম না আলোচনা সাপেক্ষে কিন্তু আপনারা এটা দামাদামি করতে পারবেন। যারা নিতে ইচ্ছুক ফোন নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে, ঠিকানা ডিসক্রিপশনে। ঠিক আছে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে একজন আপনার লাহুরি আছে, ব্ল্যাক লাহুরি। ডিম বাচ্চা করছে ভাই? হ্যাঁ, ডিম বাচ্চা করা, প্রথমবার ডিম দিছে, প্রথমবারে ডিম জমছে ভাই। প্রথমবারে ডিম জমছে? জি। আর এটার কি কোনো মিসমার্কিং আছে? না না, একদম ফ্রেশ ভাই, কোনো মিসমার্কিং না। আপনি দেখেন, আপনি নিজে ভিডিও করে নিজে দেখেন। তো আমি এখানে মিসমার্কিং দেখতে পারতেছি না, মাশাআল্লাহ ফ্রেশ এটা কিন্তু আছে। অরিজিনাল লাহোরি, অরিজিনাল ইউসেফের লাহোরি, কোনো প্রকার কোনো মিসমার্ক নাই। আপনি 10 জন আইনা প্রমাণ করবেন যে এটা অরিজিনাল লাহোরি কিনা। যদি অরিজিনাল লাহোরি না হয় আমি ভাই এমনি দিয়ে দেবো তাকে, একদম লিখিত। আর বাম দিকে যেটা আছে ভাই এটা নর, আর ডান দিকে এটা মাদি। হ্যাঁ। এটা বর্তমানে দাম কত চাইতেছেন ভাই? এটার চাওয়া দাম হচ্ছে ভাই 14,000 টাকা অনলি। আপনারা যারা লাহোরি পালন করেন তারা অবশ্যই জানেন যে লাহোরির কত দাম। এক জোড়া বাচ্চা কিনতে গেলেও 10 লাগে কালোর। আর দেখা যাইতেছে যে হ্যাঁ, মানে ডিম পাড়ার জন্য আর কি প্রস্তুতি নিতে আছে। হ্যাঁ, ওই যে নাকে দেখেন, এই যে হাড়ি দিলে আর কি ডিম দিয়ে দেবো। মাশাআল্লাহ এই যে দেখেন, এই যে পশম মুখে হাড়ি দিলে আর কি এটা রাখবে জায়গায়, এটা ডিম পাড়া শুরু করে দিব। এটা কত চাইছেন ভাই? 14,000 টাকা অনলি। অনলি 14,000 টাকা চাওয়া দাম। আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে ভাই। আর বাকিটা আলোচনা সাপেক্ষে আপনারা দামাদামি করে নিতে পারবেন। আর একটু আপনি দেখানোর চেষ্টা করেন ভালো করে, দেখেন ভিউয়ার্স যদি আপনার আবার কমেন্ট বাজে মন্তব্য করে, একটু দেখায় দেন ভালো করে। তো যারা এই জোড়াটি কালেক্ট করতে চান নিতে পারেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে একজন আপনার সিলভার লাহোরি আছে। এটা যেটা ডাকতেছে এটা কি নর? নর। আর ডান দিকে যেটা হারিতে গেছে এটা মাদি। ডিম বাচ্চা করছে ভাই? হ্যাঁ, ডিম বাচ্চা করছে। এটার বর্তমানে দাম কত চাইতেছেন ভাই? অনলি 7,500 টাকা চাওয়া দাম। অনলি 7,500 টাকা চাওয়া দাম। এটা 7,500 টাকা চাওয়া দাম, একদম না আলোচনা সাপেক্ষে কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন। আর আরেকটা জিনিস ভাই, ভালো জিনিস কিনেন তো একটু দেখে শুনেই তো কিনবেন, কিন্তু দেখেন ভাই দামটা বেশি যাওয়া হয়, এই জন্য আমাদের কেনা বেশি থাকে। ভালো জিনিস কিনে এই জন্য একটু বেশি কেনা থাকে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে একজন আপনার সিরাজি আছে, ইয়েলো কালারের সিরাজি। এটা ডিম বাচ্চা করছে ভাই? না ভাই, এটা আপনার 5-6 পরে এসে পড়ছে। 5-6 পরে আছে? হ্যাঁ হ্যাঁ। ডান দিকে যেটা আছে ভাই? ডান দিকেরটা আপনার মাদি আর বামে নর। এই যে নর। হ্যাঁ, এই জোটার দামটা কিন্তু ভাই লাহোরির নর, এটা জানেন? মানে ওর মা ছিল মানে কি বলবো সিরাজি, আর বাপ ছিল লাহোরি। আচ্ছা, ওই যে নরটা আপনার লাহোরির গাটা সবকিছু বেঁচে দেখেন, ভালো করে দেখেন। এই যে বামে যেটা আছে হ্যাঁ, এটা।
এটা এখন বর্তমানে দাম কত চাইতেছেন ভাই? এটা ভাই 4000 টাকা চাওয়া দাম, তো আমি কিছু কমিয়ে আপনার দিতে পারবো এটা। আচ্ছা, 4000 টাকা চাওয়া দাম। এটা 4000 টাকা চাওয়া দাম, একদম না আলোচনার সাপেক্ষে কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন। হ্যাঁ, দুইটা কিন্তু লাহোরি গেটআপ আসছে অনেক সুন্দর করে। লাহোরি না, লাহোরি গেটআপটা আছে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে একজন আপনার কিং আছে, শোকিং, মাশাআল্লাহ। এগুলি কি বাচ্চা ভাই? হ্যাঁ, বাচ্চা জিরো পর, একদম জিরো পর। হ্যাঁ, এই মাশাআল্লাহ দেখেন আপনার লেজগুলো একদম ইউ শেপ, দুইটারই খুব সুন্দর। আর ডান দিকে যেটা, ও সরি, জিরো পরে আছে না? হ্যাঁ হ্যাঁ, একদম জিরো পরে আছে। এটা দাম কত চাইতেছেন ভাই? এটা চাওয়া দাম 6500 টাকা, চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে আরো কম রাখা যাবে। চাওয়া দাম 6500। জি, চাওয়া দাম 6500 টাকা, আলোচনার সাপেক্ষে দামাদামি করা যাবে। আর মাশাআল্লাহ কিন্তু বিগ সাইজ আছে, আপনারা দেখতেই পারতেছেন ক্যামেরাতে, আর একদম ইস্যু। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে একজন আপনার লাখা আছে, ব্ল্যাক লাখা। হ্যাঁ, রানিং পেয়ার। দুইজনে বসে আছে খুব সুন্দরভাবে, ডিম বাচ্চা করছে না? জি, ডিম বাচ্চা করছে। আর যেটা ডান দিকে বসে আছে, ডান দিকে যেটা বসে আছে এটা মাদি, আর বাম দিকে এটা নর। জি। এই জোটার ভাই দাম কত চাইতেছেন? এটা ভাই চাওয়া দাম হচ্ছে অনলি 7500 টাকা। আর এর লেজগুলো সব সময়ের জন্য উঁচা থাকে ভাই, একটু নামায় না। চাওয়া দাম 7500। হ্যাঁ, এটা চাওয়া দাম 7500 টাকা, একদম না আলোচনার সাপেক্ষে কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন ভাই, মাস্টার পেয়ার একদম। আর ডিম বাচ্চার তো গ্যারান্টি আছে না? হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চার গ্যারান্টি আছে, আপনারা এটা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। একদম ফ্রেশ, কালো কুচকুচা, কোনো রকম কোনো মিসমার্ক না না না। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে একজন আপনার ম্যাকপাই আছে, ইয়েলো কালারের ম্যাকপাই, মাশাআল্লাহ একদম ফ্রেশ, একদম ফ্রেশ ভাই। Light আমি color। আমার লাইফে যত মানে ম্যাকপাই বিক্রি করছি, মানে এরকম ফ্রেশ আর এরকম কোয়ালিটি ভাই পাই নাই। আমার ব্যক্তিগত আমি বললাম। ডান দিকে যেটা আছে, যেটা দাঁড়িয়ে আছে, এইটা আপনার নর। এটা নর। হ্যাঁ। আর এদিকে যেটা আছে, এটা মাদি। মাদি। হ্যাঁ, ডিম বাচ্চা ওই করছো না? হ্যাঁ, ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার ভাই। এটার দাম কত চাইতেছেন ভাই? চাওয়া দাম 5500 টাকা অনলি। অনলি 5500 টাকা চাওয়া দাম। হ্যাঁ, আর একটু কম রাখা যাবে অবশ্যই। এটা 5500 টাকা চাওয়া দাম, একদম না আপনারা কিন্তু এটা আলোচনার সাপেক্ষে দামাদামি করতে পারবেন। জি, কল দিয়ে দামাদামিটা শেয়ার করে দেবো। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে একজন আপনার নান আছে, রেড কালারের নান, ডিম বাচ্চা করছে ভাই? হ্যাঁ, এটা ডিম বাচ্চা করছে 5 দিন আগে, বাচ্চা থেকে আনছে আর কি, মানে বাচ্চা থেকে উঠানো। বামে যেটা আছে ভাই? বামে যেটা আছে এটা নর। আর ডান দিকে এটা মাদি। জি। এই জোটার ভাই দাম কত চাইতেছেন ভাই? এটা চাওয়া দাম ভাই 6000 টাকা। আপনি একটু জুম করে দেখেন কোয়ালিটিটা, কোনো প্রকার কোনো মিসমার্ক নাই, একদম ফ্রেশ আছে, একদম পিওর রেড। এটা কত ছিলেন? 5500? না, 6000 টাকা চাওয়া দাম। sorry। আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে ভাই। তো এটা 6000 টাকা চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে আপনারা দামাদামি করতে পারবেন। যারা এই পেয়ারটি নিতে চান আপনারা রাজন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আর ডিম বাচ্চা গ্যারান্টি। ডিম বাচ্চার গ্যারান্টি আছে না? এটা ডিম বাচ্চার গ্যারান্টি আছে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে একজন আপনার কালো নান আছে, ব্ল্যাক নান, বাচ্চা। হ্যাঁ, বাচ্চা জিরো পর, একদম জিরো পর। মাশাআল্লাহ, ঠিক সাইজ সাইজ মাশাআল্লাহ সাইজ। এটার দাম কত চাইতেছেন ভাই? এটার চাওয়া দাম ভাই 3500 টাকা। চাওয়া দাম 3500? জি। এটা চাওয়া দাম 3500 টাকা, একদম না আলোচনার সাপেক্ষে কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন। কমানো যাবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে একজন আপনার ব্ল্যাক নান আছে, এটা ডিম বাচ্চা করছে ভাই? না, এটা ভাই 7 পর অ্যাডাল্ট হইছে আর কি এখন। 7 পরে আছে, নরমাদি কনফার্ম? নরমাদি অবশ্যই। হ্যাঁ, ডান দিকে যেটা আছে এটা মাদি, আর বামে নর। হ্যাঁ। এটার দাম কত চাইতেছেন ভাই? এটা 4200 টাকা চাওয়া দাম। 4200 টাকা চাওয়া দাম। হ্যাঁ। এটা 4200 টাকা চাওয়া দাম, একদম না আলোচনার সাপেক্ষে আপনারা দামাদামি করতে পারবেন। জি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে একজন আপনার নান আছে, ব্ল্যাক নান, বিগ সাইজের, এটা ডিম বাচ্চা করছে ভাই? হ্যাঁ, এটা ডিম বাচ্চা করানো। আর আরেকটা কথা বলি, এটা কিন্তু মানে মাদি আলাদা কিনছি, নর আলাদা কিনছি ভাই, কিন্তু দুইটাই ডিম বাচ্চা করছে, নরও মাদিও। অনেক আপনাদের সত্যি কথা বলে দিলাম। ফুল রানিং? হ্যাঁ, রানিং। আর এটা যারা নিবে এটার কি ডিম বাচ্চা গ্যারান্টি? হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি অবশ্যই ভাই, ডিম বাচ্চা করবে, 100 করবে। এটার দাম কত চাইতেছেন ভাই? এটার চাওয়া দাম ভাই 6200 টাকা। চাওয়া দাম 6200? জি। এটা চাওয়া দাম 6200 টাকা, একদম না আপনারা কিন্তু এটা আলোচনার সাপেক্ষে দামাদামি করতে পারবেন। তো
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে একজন আপনার শ্যালো আছে, রেড শ্যালো। এটা কি ডিম বাচ্চা করছে ভাই? ভাই এটা হচ্ছে আপনার 10 পর কমপ্লিট হয়েছে কেবল। 10 পর কমপ্লিট হয়েছে না? আর ডান দিকে যেটা আছে, ডান দিকেটা মাদি, সামনে যেটা আছে যেটা মাদি, আর পিছনে যেটা আছে ওটা পিছনেরটা নর, সামনেটা মাদি। এটা দাম কত চাইতেছেন ভাই? এটার চাওয়া দাম ভাই 8500 টাকা। চাওয়া দাম 8500? জি। এটা চাওয়া দাম 8500 টাকা, একদম না আলোচনার সাপেক্ষে আপনারা দামাদামি করতে পারবেন। এটা মাদি। অনেকেই শ্যালো চাইছেন ভাই, আমি এ পর্যন্ত শ্যালো বহুত বিক্রি করছি, অনেকেই চাইছেন, এইজন্য কালেকশন। আর পায়ের মোজাগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই, ছটফট করে তো অনেক। লারা দিন না, এখানে একাই দাঁড়াবে, অনেক সুন্দর। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে আরো একজন আপনার শ্যালো আছে, ইয়েলো কালারের শ্যালো। ভাই এটা কি ডিম বাচ্চা করছে? হ্যাঁ ডিম বাচ্চা করছে, আবার এই যে ডিম দেওয়ার জন্য ভাই উইটা গেছে অলরেডি। ডান দিকে যেটা আছে ভাই এটা মাদি, আর বামের নর। হ্যাঁ মাশাআল্লাহ। দাম কত চাইতেছেন ভাই এটার? এটার চাওয়া দাম ভাই 9000 টাকা। 9000 টাকা চাওয়া দাম? হ্যাঁ এটা 9000 টাকা চাওয়া দাম, একদম না আলোচনার সাপেক্ষে কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন। জি, কম রাখা যাবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে একজন আপনার ব্ল্যাকলেস শ্যালো আছে, এটা বাচ্চা? জি, 0 পরের বাচ্চা, একদম 0 পর। জি। এটা দাম কত চাইতেছেন ভাই? এটার চাওয়া দাম হচ্ছে অনলি 8000 টাকা ভাই। চাওয়া দাম অনলি 8000? এটা চাওয়া দাম 8000 টাকা, একদম না আলোচনার সাপেক্ষে কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন। ব্ল্যাকলেস শ্যালোর কিন্তু অনেক দাম ভাই, মার্কেটের মা বাপের কম করে 20-এর উপরে দাম, 20-25। তো যারা এই জয়টি কালেক্ট করতে চান আপনারা রাজন ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ফোন নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে, কমিয়ে দিব আমি। দামাদামি করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনারা দামাদামির অপশন আছে, দামাদামি করতে পারবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে একজন আপনার কাকা আছে, অলরেডি ডাকাডাকি করতে আছে। এটা বাসিরাজ কাকা, এই যে। এটা ডিম বাচ্চা করছে ভাই? ভাই এগুলো 3 পর 4 পর। 3 পর 4 পর? জি। নরমাদি কনফার্ম আছে? হ্যাঁ নরমাদি হবে। ডান দিকে যেটা আছে এটা আপনার মাদি, আর বামে নর। হ্যাঁ। এই দুটোর দাম কত চাইতেছেন ভাই? এটার চাওয়া দাম হচ্ছে আপনার 4200, আলোচনার সাপেক্ষে কম রাখা যাবে আরো। চাওয়া দাম 4200 টাকা, আলোচনার সাপেক্ষে আপনারা দামাদামি করতে পারবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে একজন আপনার বারহমা আছে, হোয়াইট বারহমা। আর এই যে এটা ডিম বাচ্চা করছে ভাই? হ্যাঁ ডিম বাচ্চা করছে, বাচ্চাও আছিল ভাই, ইঁদুর মাইরা ফেলছে ভাই। আমার এখানে একটা সমস্যা, যেটা অনেক মানে উৎপত্তি। যেটা বয়স আছে ভাই? এটা নর। আর যেটা দাঁড়ায় আছে এটা মাদি? এটা মাদি। এটা দাম কত চাইতেছেন ভাই? এটা চাওয়া দাম ভাই 5500 টাকা। আমি বিক্রির আগে এটা একটা কথা বলি, এটা এক বড় ভাইয়ের কাছে বিক্রি করছিলাম, প্রবাসী। এখন ওনার একটু প্রবলেম হয়েছে যে ভাই কবুতরটা আপনি বিক্রি করে আমার টাকা, উনি আমার কাছ থেকে 6000 টাকায় কিনছে। ঠিক আছে, এখন উনি একটা প্রবলেমে পড়ে গেছে, এজন্য বলছে ভাই বিক্রি করে আমাকে 1000 টাকা আরও কমে দেন। তো 6000 কিনছে, আমি 5.5 চাইলাম, তো 5 হলে বিক্রি করবো, যে যার ভালো লাগবে এই 2-3 দিনের মধ্যে ডিম দিয়ে দিবে। 5 হলে একদম বিক্রি করবেন না? তো যারা জটি কালেক্ট করতে চান ওনাকে ফেরত দেবে, এজন্য নিতে পারেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে একজন আপনার বাগদাদি আছে, হোয়াইট বাগদাদি। আর এখানে একটা বেবি আছে, এই যে বেবি। দুইটাই হয়েছিল, একটা মরে গেছে ভাই। এটা বাচ্চা সবাই দাম কত চাইতেছেন? অনলি 4000 টাকা। 4000 টাকা কি চা দাম না একদম? ভাই 4000 টাকা আর কি কম নিব বলেন, এরকমে আর এগুলো বিক্রি করেন বাচ্চাটা সহ। তো বাচ্চা সহ এটা 4000 টাকা। যদি আপনারা রিকোয়েস্ট করেন তো হয়তো দেখা যায় কিছু কম রাখতে পারে। যারা এই জটি কালেক্ট করতে চান নিতে পারেন একটা বাচ্চা সহ। জি ভাই। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে একজন আপনার বারহমা আছে। এটা কি ডিম বাচ্চা করছে ভাই? হ্যাঁ ডিম বাচ্চা করছে। ডিম বাচ্চা করছে না? যেটা ডান দেওয়ার সময় গেছে। ডান দিকে আছে যেটা, এটা নর আর বামে মাদি। হ্যাঁ। এটার দাম কত চাইতেছেন ভাই? এটার চাওয়া দাম ভাই 5000 টাকা অনলি। চা দাম 5000? আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে। এটা চা দাম 5000 টাকা, একদম না আলোচনা সাপেক্ষে আপনারা দামাদামি করতে পারবেন। হ্যাঁ, এই ডিম দেওয়ার জন্য মানে প্রস্তুতি নিছে।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে আপনার এক জোড়া বিউটি আছে, দুইটাই মাদি না? হ্যাঁ, দুইটা মাদি। এই যে এটা হলো ব্ল্যাকের শেপ। হ্যাঁ, ব্ল্যাক মাদিটা হচ্ছে আপনার 7 পর। 7 পর। হ্যাঁ। আর এদিকে যেটা আছে ব্ল্যাক এটা চেকার। হচ্ছে ব্ল্যাক চেকার বলতে ভাই এটাও কিন্তু ব্ল্যাক, একটু দূর থেকে দেখান, এটাও ব্ল্যাক। এটার সামান্য কিছু জায়গায় মানে চেকার হালকা আছে, এটা বুঝতে পারবেন না। যদি কারণ নর থাকে নরের সাথে দিতে পারেন, খুব সুন্দর ডিম বাচ্চা করবে ভাই। আচ্ছা, এগুলোর দাম কি প্রকাশ করা যাবে ভাই? দামটা বলতে চাচ্ছি না, আসলে এগুলো বিক্রির উদ্দেশ্যে আজকে ভিডিওটা এটা দিয়ে নিই। যদি কারো লাগে মাদি তাহলে পার্সোনাল ভাবে ফোন দিয়েন যে ভাই আমার বিউটির মাদি দরকার। তো আমি ওই ক্ষেত্রে ভাই আমার যতটুকু ইচ্ছা আমি অতটুকু সেল করে দেবো। তো আপনার যদি এই দুইটি মাদির মধ্যে একটি মাদি পছন্দ হয়ে থাকে, আপনার রাজন ভাইকে কল করতে পারেন। এটা দামটা জানানো হলো না, আপনার ফোন দিয়ে দামটা জেনে নেবেন।